সুনীল গঙ্গোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা রূপনারায়ণের কূলে। রূপনারায়ণের কূলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। পৃথিবীতে নতুন চাঁদ উঠেছিল সেদিন, অজানা ধাতুর মতন আভা। তার নিচে মধুলোভীদের দুরন্ত হুটোপুটি। নদীর জলে ভেসে যাচ্ছে অসংখ্য সিল্কের ওড়না। পাগল গলার গান দিগন্তকে কাছে নিয়ে আসে। নারীদের কারুর পা এই ধুলো মাটির পৃথিবী ছোঁয় না, যেন আমরা এসেছি দৈব পিকনিকে। নতুন চাঁদের নিচে সেই এক নতুন রাত্রি, সেই পূর্ণকে শূন্য করার প্রতিযোগিতা। গোপন চুম্বন, আঙুলে আঙুল ছুঁয়ে ছড়িয়ে যায় বিদ্যুৎ। গোল স্তনগুলিতে আগুনের হলকা কৌতুক হাস্যে ভাঙে বিশেষ তরঙ্গ, যা আগে কেউ জানেনি। বাতাসের সুগন্ধ আমাকে অনুসরণ করিয়ে নিয়ে যায় সকলের থেকে খানিকটা দূরে। নদীর কিনারে বসে অকস্মাৎ একা হয়ে মনে পড়ে এই খেলা ভেঙে যাবে, অথচ জীবন এরকম সুস্বপ্ন হবার কথা ছিল। অথচ জীবন কেন এই স্বপ্ন থেকে নির্বাসিত? তাকে ফিরিয়ে আনবার জন্য আমি এক হাত জলে ডুবিয়ে নদীকে সাক্ষী রেখে ঘুমিয়ে পড়ি। আমাকে জাগিও না। কে তুমি? আড়াল থেকে সামনে এসো। কোথায় আড়াল? এ প্রকাশ্য দিবালোকে সামনে এসেছি, তবুও চোখের সামনে যেন একটা মসলিনের পর্দা। রৌদ্রে আরো ধাঁধা লাগে। কে তুমি? কে তুমি? দেখো, আরো একটু সামনে এসেছি। এখনো চিনলে না? খানিকটা চেনা চেনা এখনো অস্পষ্ট মুখ। ওই হাসি কোথায় দেখেছি? ওই চিবুকের রেখা, ওই চোখ কার? তুমি বহুদূর চলে গিয়েছিলে, আমার কথা কি আর মনেও পড়েনি? জীবন জটিল, এত কত মানুষের ভিড়ে হারিয়ে গিয়েছি। কি করে সকলকে মনে রাখি? একসময় ভালোবাসা ছিল, কথা ছিল, আজন্ম দুজনে দেখা হবে, সব ভুলে গেলে। কে তুমি? হেঁয়ালি ছেড়ে পরিচয় দাও। আমি হেঁয়ালি, তোমার জীবন সঙ্গী, কৈশোরের স্বপ্ন মনে নেই? আমাকে পেছনে ফেলে তুমি কোন কর্কশ জগতে চলে গেলে? দেখিনি বহুদিন। ছেঁড়া জামা, রুক্ষ চুল, জুতোই পেরেক। সে ছেলেটা কোথায় যে গেল? পকেটে চকমকি ভরা, দুপুরে বা মধ্যরাত্রে মেধার ভ্রমণ, পায়ের তলায় সরষে, সর্বক্ষণ খিদে। চতুর্দিকে সার্থকতা, উদ্যানের বাথরুম হয়েছে। বস্তি ভেঙে গড়া হলো অন্তিম যাত্রার কত রাস্তা। অফিস ফেরার পথে অনেকেই সেইখানে নিজের জুতোর শব্দে মুগ্ধ হয়ে গেছে। এরকম সুন্দরের মধ্যে সেই অভুক্ত যৌবন দুহাত ছড়িয়ে তবু ঘোষণা করছে, আমি আছি। কোথায় যে গেল সেই ছেলেটা? কোথায় যে গেল সেই ছেলেটা? আমি দেখিনি বহুদিন। সে বড় লাজুক, খুব অভীষ্ট। বাড়িতে গিয়ে বলেনি একটিও ছোট কথা। সিঁড়ির উপরে স্থির সাদা ফ্রক পরা রাজহংসীটিকে দেখে কেঁপেছিল তার বুক, বহুবার কেঁপেছিল বুক। তার তবু মুখ বন্ধ ছিল। সব কথা আগুনের ফুলকি হয়ে সহস্র চিঠির সঙ্গে উজাড় হয়ে যায়। দুঃখ শিহরণ মেশা কবিতায় ছোট ছোট মাসিক পত্রের কোণে শুয়ে থাকে, এবং গোপন থেকে বেড়ে ওঠে তুলোর কৌটোয় রাখা বীজ, যার থেকে জন্ম নেবে বৃক্ষ, যার কোনো ফুল কিংবা ফল আছে কিনা কেউ তা জানে না। আবার কখনো শুরু হয় অসময়ে অসি খেলা। পর লুটেরা, পুলিশ, ঠক, এইসব কঠিন দেয়াল ক্রমশ এগিয়ে আসে। মাথা লক্ষ্য করে সে একা বা দুজন বন্ধুকে নিয়ে লড়ে গেছে জীবন সর্বস্ব। আকাশ ফাটানো কণ্ঠে মধ্যরাতে চেঁচিয়ে বলেছে, আমি আছি। অপবিত্র অর্ধাংশকে সে নেবে, সে নিক।
অপর পবিত্র অংশে এ জীবন পৃথিবীতে দু পা গেড়ে দাঁড়াবার স্থান ছাড়বে না। সীমানা ভাঙার রোখে রাত্রি ছিঁড়ে চেঁচিয়ে বলেছে, আমি আছি। কোথায় যে গেল সেই ছেলেটা, কোথায় যে গেল সেই ছেলেটা, দেখিনি বহুদিন। নীরার কাছে যেই দরজা খুললে আমি জন্তু থেকে মানুষ হলাম। শরীর ভরে ঘূর্ণি খেলল লম্বা একটা হলদে রঙের আনন্দ। না খুলতেও পারতে তুমি, বলতে পারতে এখন বড় অসময়। সেই না বলার দয়ায় হলো স্বর্ণদিন, পুষ্পবৃষ্টি ঝরে পড়ল বাসনায়। এখন তুমি অসম্ভব দূরে থাকো, দূরত্বকে সুন্দর করো। নীরা, তোমার মনে পড়ে না স্বর্গ নদীর পাড়ের দৃশ্য? জ্যোতির মালা গলায় পড়ে বাতাস ওড়ে একলা একলা দুপুরবেলা। পথের যত হা ঘরে আর ঘেউ কুকুর, তারাই এখন আমার সঙ্গী। বুকের উপর রাখবো এই তৃষিত মুখ, উষ্ণ শ্বাস হৃদয় ছোঁবে। এই সাধারণ স্বাদটুকু কি শৌখিনতা? ক্ষুধার্তের ভাত রুটি নয়। না পেলে সে অখাদ্য কুখাদ্য খাবে, খেয়ার ঘাটে কপাল কুটবে। মনে পড়ে না মধ্যরাতে দৈত্য সাজে দরজা ভেঙে কে এসেছিল? ভুলে যাওয়ার ভেতর থেকে যেন একটা অতসী রং হালকা এলো। যেই দরজা খুললে আমি জন্তু থেকে মানুষ হলাম। কেউ শুধালো না। মাথায় একটা ডান্ডা, একটা বুনো শব্দ, শেষ। লোকটা মরে পড়ে রইল শিশির ভেজা মাঠে। লোকটা কোনো শিশুর গালে দেয়নি বুঝি টোকা? ঘোমটা পরা নারীর হাত মুঠোই ধরে পার হয়নি মাঠের রেল লাইন। ঘাম জড়ানো বুকের মধ্যে ছোঁয়নি কোনো কান্না। এই লোকটি মাটিকে ভালোবাসেনি। এই লোকটি ধানের গন্ধ নেয়নি। এই লোকটি শীতের রাতে নিজের গায়ের কাঁথা দেয়নি অন্যকে। এসব কেউ শুধালো না। যাবার পথে একবারও কেউ ফিরেও তাকালো না। লোকটা মরে পড়ে রইল শিশির ভেজা মাঠে। মানুষ যতটা বড় হতে চেয়েছিল, তার চেয়ে নিজেই সে বড়। পাহাড়ের কাছে গিয়ে মানুষ প্রথমে নত করেছিল মাথা, তারপর পাহাড় শিখরে উঠে কালপুরুষের দিকে দিল হাতছানি। মানুষ লিখেছে এই সমুদ্রের সহস্র বন্দনা, অসীম পদবী দিয়ে দেখিয়েছে মহৎ সম্মান। তারপর তুড়ি মেরে সমুদ্রকে করে গেছে এ ফোঁড় ও ফোঁড়। নিজেই অসীম হয়ে জলধিকে স্তম্ভিত করেছে। মানুষ যতটা বড় হতে চেয়েছিল, তার চেয়ে নিজেই সে বড়। শব্দ আমার, শব্দকে তার বাগানটি দাও। শব্দ একলা বন্দি ঘরে। যেমন ছিল বাগান সেই নদীর ধারে পোড়ো বাড়ির, যেমন ছিল পায়ের তলায় সর্ষে শিশুর খেলনা গাড়ি। এই বিকেলের সিংহ মার্কা খাঁটি আলোয় ইচ্ছে করে ভালোবাসার গায়ে লাগুক খ্যাপার মতন ঝোড়ো বাতাস। টুকরো টাকরা কাগজপত্র, মলিন ঘর, ছেঁড়া আধার, অনিশ্চিত চিঠির বাক্স, 7 মাইলের গণ্ডি বাঁধা, এসব থেকে বেরিয়ে আসুক এই হালকা। সারা আকাশ 2 ভাগ চিরে একটি অংশ চড়া বাজারে যে খুশি নিক। আরেকদিকে বাগান, সব ছেলেবেলার স্বপ্নে ফেরা, শিমুল তুলোর ওড়াউড়ি, দিক ভোলানো দিংনাগেরা। শব্দ আমার জীবন, আমার এক জীবনের পরম ক্ষণিক।